প্রলয়ঙ্কারী হারিকেন ইয়ানের তাণ্ডবে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা। বিদ্যুৎ বিচ্ছিন্ন ২২ লাখের বেশি বাসিন্দা। প্রাণহানির খবর না মিললেও নিখোঁজ ২৩ অভিবাসন প্রত্যাশীকে বহনকারী একটি নৌযান। রাজ্যটির বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে বন্যা, ভূমিধস, বাতিল করা হয়েছে ২০০০-এর কাছাকাছি বিমান ফ্লাইট। গভর্নর জানিয়েছেন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রাজ্যের, আগামী কয়েকদিন পোহাতে হবে চরম দুর্ভোগ। এদিকে স্থানীয় প্রশাসনকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় বিকালে ৪ মাত্রার ঘূর্ণিঝড় ইয়ান আছড়ে পড়ে ফ্লোরিডা উপকূলে। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় ২৪১ কিলোমিটার। ঝড়ের তাণ্ডবে রাজ্যটির দক্ষিণ পশ্চিমে ব্যাপক ক্ষতিগ্রস্ত, বিদ্যুৎহীন ২২ লাখের বেশি মানুষ। প্রবল হাওয়া আর অতি বর্ষণে তলিয়ে গেছে বহু সড়ক, বন্ধ ফ্লাইট চলাচল। যুক্তরাষ্ট্রের জাতীয় হারিকেন সেন্টার এনএইচসি জানিয়েছে প্রাণহানি এড়াতে বহু মানুষকে নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। বাকিদের উদ্ধারেও তৎপর স্বেচ্ছাসেবীরা। ফোর্ট মেয়ার্স এলাকায় লুটপাট এড়াতে জারি রয়েছে কারফিউ। আগামী কয়েকদিন চরম দুর্ভোগ পোহাতে হবে এমন ইঙ্গিত স্থানীয় প্রশাসনের। হারিকেন ইয়ানের তাণ্ডবে ব্যাপক ক্ষতিগ্রস্ত গোটা রাজ্য। ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখছে কোলিয়ের, সানিবেল কাউন্টি এবং ফোর্ট মেয়ার্সে সমুদ্র সৈকতে। কোথাও কোথাও ১২ ফুট পর্যন্ত উঠেছে পানির উচ্চতা। অভ্যন্তরীণ এলাকাগুলো জলাবদ্ধ। অধিবাসীদের বলবো আতঙ্কিত হবেন না। 911 এবং স্বেচ্ছাসেবীরা সবসময় সক্রিয়। তবে বৈরী আবহাওয়ার কারণে কিছুটা ব্যাহত হচ্ছে অভিযান। শুক্রবার নাগাদ সাধারণ ঝড়ে পরিণত হবে ইয়ান, সরে যাবে জর্জিয়া ও সাউথ ক্যারোলাইনার দিকে, যার প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে চরম ক্ষতিগ্রস্ত ফ্লোরিডাকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট। দুর্গত এলাকাগুলোর গভর্নর ও মেয়রদের আশ্বস্ত করেছি, সব ধরনের সহযোগিতা করবে কেন্দ্রীয় সরকার। ফ্লোরিডার বাসিন্দাদের আবারও বলবো, ঝড়টি খুবই ভয়াবহ, সবচেয়ে বড় কথা প্রাণঘাতী। তাই জরুরি দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের সব নির্দেশনা মেনে চলুন। সবশেষ ২০১৮ সালে ফ্লোরিডায় আঘাত হানে শক্তিশালী হারিকেন মাইকেল, যার তাণ্ডবে প্রাণ হারান কমপক্ষে ৫৯ জন। বাস্তুচ্যুত হন ২.৫ লাখ বাসিন্দা। ক্ষয়ক্ষতি হয় $২৫ বিলিয়ন সম্পদ। মৌলি ইসলাম, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।